কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবন ভোলা যায় না। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, যতদিন বেঁচে থাকি তোমায় মনে রাখবো। যত কষ্ট হোক সব মেনে নিব, তবুও চিরদিন তোমাকে ভালোবাসবো। যে তোমাকে ভালোবাসে তার থেকে কখনো দূরে যেও না, আর যে তোমাকে পছন্দ করে না তার বেশি কাছে যেও না, কারণ দুটো ক্ষেত্রেই তুমি দুঃখ পাবে। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারণ নেই। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুর সবাই মজা নিবে, সুযোগ পেলে উপহাস করবে, আর সময় মতো আঘাত করবে। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই, জীবনের সুখ না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। হাসতে না পারলে কাঁদবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যি। আমি শিখিনি কাউকে ভুলতে, শিখিনি কষ্ট দিতে, শিখিনি কাউকে ধোকা দিতে, শিখিনি কাউকে ছোট করে দেখতে, শুধু শিখেছি ভালোবাসতে। চোখের পানি হলো সব থেকে মূল্যবান পানি, কারণ কি জানেন, পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বোঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। জীবনে কাউকে এতটা ভালোবাসা উচিত না যে তাকে ভুলতে কষ্ট হয়, আবার এতটাই ঘৃণা করা উচিত না যে তার জন্য তোমার মায়া হয়। মেয়েদের মন ছেলেদের পক্ষে বোঝা কঠিন, কারণ মেয়েরা নিজেরাই নিজেদের মন সম্পর্কে জানে না, তাই তাদের মনের কথা ভেবে নিজেদের মা বাবাকে কষ্ট না দেওয়াই ভালো। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। একাকিত্ব জীবনে সীমাহীন, সুখের দেখা না পেলেও কষ্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। কাউকে এমন কথা বলো না পরে সরি বলতে হয়, এমনভাবে দূরে সরিয়ে দিও না পরে মিস করতে হয়, এমন কষ্ট দিও না যে পরে নিজেকে চোখের জল ফেলতে হয়। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে, কখনো মেঘে ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবুও সব কিছু ভুলে আসে, কারণ সে আকাশ কে ভীষণ ভালোবাসে। ভাবনার জগতে তুমি থাকো, বাস্তবতার জীবনে কেন নয়? দুঃখের জগতে তুমি থাকো, সুখের জগতে কেন নয়? সাগরের বুকে তুমি থাকো, এই বুকেতে কেন নয়? যে মানুষটি অল্পেতে অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতে অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি।